Hello guys, Assalamualaikum. My name is MD Simon Hassan Sifat and welcome to SHS Electronics and the new vlog. So আজকে আমি এসে পড়লাম মাইক্রো ওভেন নিয়ে। সো এখানে আপনারা এখানে হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, এটা হচ্ছে এভাবে খুলে এন্ড এটা হচ্ছে ম্যানুয়াল। এখানে আপনি টেম্পারেচার সেট করবেন এন্ড সেট করার পরে এটার ভিতরে আপনার গ্রিল, রোস্ট, এভরিথিং, আপনার বেকিং সব কিছু করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে গ্যালান্স ব্র্যান্ডের, এটা হচ্ছে 25 লিটার। অ্যান্ড এগুলো সবগুলো প্রাইস আমি লাস্টে বলে দেবো। এটা এখানে আপনারা এয়ার ফ্রাইংও পেয়ে যাচ্ছেন, স্পিড ওয়ার্ফ। অ্যান্ড এখানে পুশ সিস্টেম, এটা পুশ করে এখানে আপনার বেকিং, তারপর রোস্টিং, এভরিথিং। আর এটা হচ্ছে টাচ ডিসপ্লে, এখানে টেম্পারেচার সেট করার জন্য আপনাকে প্লাস অ্যান্ড মাইনাস বাটন দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে গ্যালান্সের আরেকটি, এটা হচ্ছে 28 লিটার। এখানে আপনারা টেম্পারেচার হ্যান্ডেই সেট করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে পুশ সিস্টেম। অ্যান্ড এখানে আপনার পাওয়ার লেভেল, মেমোরি, এভরিথিং এখানে আপনার টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে 28 লিটার। এখানে আপনার বেকিংয়ের জন্য একটি হেভি গ্লাসের বেকিংয়ের জন্য একটি বাটি পেয়ে যাচ্ছেন, হেভি গ্লাসের। অ্যান্ড এখানে আপনার সব কিছু করতে পারবেন। এখানে নান করতে পারবেন, রোস্ট করতে পারবেন, সব কিছু। অ্যান্ড টেম্পারেচার আপনারা এখানে সেট করতে পারবেন। সো এখন আমি এগুলা প্রাইসগুলো বলে দিচ্ছি। সো এটার প্রাইস হচ্ছে 11,300 টাকা, এই যে। অ্যান্ড এটা হচ্ছে 52 লিটার। অ্যান্ড এই যে গ্যালান্সের, এটার দাম হচ্ছে 28,500 টাকা, 23,500 টাকা। অ্যান্ড এটা হচ্ছে 28 লিটার, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 13,800 টাকা। অ্যান্ড স্যামসাংয়ের প্রাইসটা হচ্ছে 35,900 টাকা। অ্যান্ড গাইজ, আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে রোড 16 ব্লক সি, হাউস নং 304, বাউনিয়াবাদ, কালচি রোড, মিরপুর, ঢাকা 1216। অ্যান্ড আপনারা যদি এটা অনলাইনে কিনতে চান, আমাদের অনলাইন পেজ আছে www.shselectronics.com। অ্যান্ড আমরা এরকম নিউ ব্লগ দেখার জন্য SHS Electronicsকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব করে দেন। আজকে